যদি আপনার এমনটা বলা হয় যে মার্কেট থেকে আপনি 1.5 লাখ টাকা কমে পাইবেন একটা R15 বাইক কিনবেন, পুরান বাইক হবে নতুন, 100% হবে নতুন, বলা ভুল হবে না। বাইক আবার পুরান, কিন্তু বাইক রয়েছে নতুনের মতন। আমি আপনাকে নিজেকে ঘুরে দেয়, আমরা তো ই করলাম না, একেবারে সাইডে বলবেন যে বাইকটা পুরান। হ্যাঁ, রাস্তা নাই ভাই, রাস্তা নাই, মানে কি কমু। বাইকটা যদি বলা হয় যে নতুনের মতন, ইন্দোনেশিয়ান R15 ভার্সন 3, মানে কি বলবো, 4 লাখ মাত্র 40,000 টাকা ভাই। হ্যাঁ, একটা বিফোরের দাম 3 নিমু ভাই, যেমন গুড় হেরো মিষ্টি, 4,40,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 ভার্সন 3, লাগলে ফোন দিন, সাবস্ক্রাইব করে দিন এখানে। আল্লাহ হাফিজ।